মন খারাপ? সমুদ্র পাড়ে গিয়ে ঘুরে আসুন। কারণ সমুদ্রের সৌন্দর্যে আকৃষ্ট হয় না এমন মানুষ খুব কমই আছে। সমুদ্রের ফ্রেশ হাওয়া যখন আপনার শরীরে স্পর্শ করবে, সেটার যে অনুভূতি, সেটা তো বলে বোঝানো যাবে না। সূর্যাস্তের সময় সমুদ্র পাড়ে গিয়ে দেখবেন, মন ভালো হয়ে যাবে। কারণ এই সময়টায় সমুদ্রের সৌন্দর্য আরও অনেক বেশি বেড়ে যায়। জলরাশি যেন রঙিন হয়ে ওঠে। মনে হবে আকাশ এবং পানির মধ্যে এক অপরূপ সৌন্দর্যের মিলন ঘটেছে।